ইভিনিং, আশা করছি তোমরা ভালো আছো আর ফিট আছো। আজকে ইভিনিংয়েই আমি ব্লগটা শুরু করলাম। সকাল থেকে যা বৃষ্টি, যা ওয়েদার, আর কাজ ছিল প্রচুর, তো সেই জন্য আমি ব্লগ করতে পারিনি। আজকে আয়ুষীর আবার শরীরটাও ভালো নেই, মানে বেশ ঠান্ডা লেগেছে, সর্দি সর্দি ব্যাপার। তো ওর জন্য আমি এখন কাঢ়া বানাচ্ছি। এই যে আয়ুষীর জন্য কাঢ়া বানাচ্ছি। নর্মালি ও তো চাটা খায় না, বাট আমি এটা একটু বানিয়ে দিচ্ছি যাতে ওর গলা টলাটা বেশ ঠান্ডা লেগেছে আর কি, গলাটা ব্যথা, একটু ব্যথা ব্যথা বলছে, আর সর্দি সর্দি আছে, তো সেই জন্য এটা খেলে একটু আরাম পাবে। চামচ দিয়ে সে কাড়া খাচ্ছে। কাড়াটা গরম গরম? গলায় আরাম লাগছে? হুম। ইয়েস। ছিল না, বৃষ্টিটা এই কমলো, তাই একটুখানি ছাদে এলাম। বাট যেহেতু আয়ুষীর ঠান্ডা লেগেছে, ওকে ছাদে আনিনি, কারণ একটা জলীয় হাওয়া দিচ্ছে, ও ঘরেই রয়েছে নিচে। আমি একটুখানি ছাদে একটুখানি হাঁটি, ভালো লাগছে হাওয়াটা বা ওয়েদারটা, বৃষ্টি টিষ্টি নেই, তো একটুখানি ছাদের মধ্যে ওয়াক করে নিই ইভিনিংয়ে। করছে দেখো, কত কালার ছড়িয়ে নিয়ে বসেছে, সঙ্গে আবার এটাকেও নিয়ে বসেছে। কি আঁকছিস রে তুই আজকে? হাতটা সরা একটু বাবা। ও টাইগার জঙ্গলে? হ্যাঁ, বাহ, ঠিক আছে, কমপ্লিট হলে আমাকে ডাকবি, আমি দেখবো। হ্যাঁ, খুব সুন্দর ও একটা ড্রয়িং করছে, ও করে নিক কমপ্লিট ও ড্রয়িংটা। আশিস না অনেকদিন ধরেই বলছিল নিমকি বানাতে, তো আমি ভেবেছিলাম অনেকটাই ময়দা আছে, বাট এখন বের করতে গিয়ে দেখলাম বেশি ছিল না, তো 1 কাপ মতো ময়দা আছে। এই দেখো, আমি এটা দিয়েই একটুখানি নিমকি বানাবো। তো সেই জন্য এই 1 কাপ ময়দাতে আমি দেব হচ্ছে হাফ চামচ মতো নুন, এই ছোট চামচটার 1 চামচ মতন চিনি, হাফ চামচ মতন কালো জিরে, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, ড্রাই ব্যাপারগুলোকে। এরপর এটার মধ্যে দেব হচ্ছে গিয়ে তেল। তেলটা আমি মেপে দিচ্ছি না, ময়াম দেওয়ার জন্য যেরকম তেল আমরা ইউজ করি সেরকমই এখানে তেলটা দেব। এবং তেলটা কিন্তু এই নিমকিতে একটু বেশি দিতে হয়। এই দেখো, এরকম করে মাখছি আমি। ময়ামটা যত ভালো হবে না, নিমকিটা তত খাস্তা হবে।
দেখো ময়ামটা হয়েছে কিনা কি করে বুঝবে, এটা এরকম ভাবে দলা পাকিয়ে যাচ্ছে, এই যে, তার মানে ময়ামটা হয়েছে, এই যে। আর যদি এটা দলা না পাকায় তার মানে আরো ময়াম লাগতো, আরো তেল লাগতো। তো এটাকে এবার অল্প অল্প করে আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। নিমকিটা ময়দাটা 10 মিনিট মতন আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে তারপরে বেলে এইভাবে নিমকির আকারে কেটে নিয়েছি। দেখো এই যে এভাবে কেটে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করব। এবার এটা তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে নিমকিগুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলছে। নিমকিগুলো খুব বেশ ক্রিস্পি হয়েছে গো, এই যে খুব ক্রিস্পি হয়েছে। ফটাফট নিমকিটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো তোমরাও বানিও কিন্তু, আর বানিয়ে আমাকে বলো তোমাদের কেমন তৈরি হলো এটা। আর সব সময় মনে রাখবে কিন্তু ময়ামটা যেটা সেটা খুব ভালো করে দেবে, তাহলেই নিমকি মানে খুব সুন্দর হবে, খাস্তা হবে, খেতে খুব ভালো হবে। আর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন থাকবে। আমি তো বেশিটা বানাতে পারলাম না যেহেতু ময়দাটা কম ছিল, তো এরপরে আরেকদিন ময়দা নিয়ে এসে আরেকটু বেশি করে বানিয়ে রেখে দেবো, কারণ বাড়িতে লোক আসছে, বিজয়া দশমী আসছে, তো সেই জন্য আমি একটু বানিয়ে রাখবো। তোমরাও বানিয়ে রেখো। ঘরে বানানো জিনিস খেতে তার টেস্টই আলাদা, মজাই আলাদা। আয়ুষের পাটা ক্লিন করে এই ওষুধটা লাগিয়ে দিয়েছি, একটু শুকিয়ে এসছে, তাও এখনো অনেকটাই বাকি আছে, অনেকটাই লেগেছিল আসলে। লাঞ্চ হয়ে গেছে আমাদের, আয়ুষের পাটা ক্লিন করে ওষুধও লাগিয়ে দিয়েছি। তো আজকে এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।